এই মুহূর্তে চট্টগ্রাম নগরীর হালি শহরে আছেন রিপোর্টার পার্থপ্রতিম বিশ্বাস। আমরা সরাসরি যুক্ত হব তার সঙ্গে। স্থায়ী জীবনযাপন করছে চট্টগ্রামের সাধারণ মানুষজন। গত 4 দিন ধরে নগরীর হালিশহর, সিডিএ, আগ্রাবাদ, চকবাজার, বাদুরতলা থেকে বেশিরভাগ চট্টগ্রামের যে নিচু এলাকা রয়েছে সব জায়গায় কিন্তু আসলে পানিবন্দী অবস্থায় রয়েছে। এবং আমরা এখানে হালিশহরে আসার পরে যে দৃশ্যটি দেখেছি সেটি হচ্ছে হালিশহর এলাকার যে বাসভবনগুলো রয়েছে, ভবনগুলো রয়েছে, সব জায়গার নিচের তলা কিন্তু হাঁটু থেকে কোমর সমান পানিতে তলিয়ে গেছে। এবং এই এলাকার যারা বাসিন্দারা রয়েছে তারা গত 4 দিন ধরে মানবেতর জীবনযাপন করছে। তার কারণ হচ্ছে তারা অনেকে বাজারে যেতে পারেনি এবং যারা নির্ময়ের মানুষজনের বসবাস তারা কাজে যেতে পারছে না। সে কারণে শুকনো খাবার দিয়ে কোনোভাবে খেয়ে মানবেতর জীবনযাপন করছে। এবং যারা নিচু এলাকায় থাকে তারা ভবনের দ্বিতীয় তলা বা তৃতীয় তলায় গিয়ে আশ্রয় নিয়েছে। এবং আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি তার থেকে সামনের দিকে গেলে কিন্তু হাঁটু থেকে কোমর সমান পানি, যেখানে আসলে চলাচল করাটা খুবই দুর্বিষহ বিষয়। আসলে গতকাল সারা রাত ধরে বর্ষণ হয়েছে। গত 24 ঘন্টা এর আগে 322 মিলিমিটার রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। গত 30 বছরের মধ্যে এই পরিমাণ বৃষ্টিপাত বন্দরনগরী চট্টগ্রামে হয়নি। এবং সেই সাথে চট্টগ্রাম শহরের যে নালা নর্দমাগুলো রয়েছে সেসব পরিষ্কার পরিচ্ছন্ন না করার কারণে, এবং আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যেটি দেখছি, আগে একসময় স্বাভাবিক নিয়মে চট্টগ্রামের নালা নর্দমাগুলো পরিষ্কার করতে দেখা যেত, বৃষ্টি থেমে যাওয়ার সাথে সাথেই কিন্তু পানি নেমে যেত। কিন্তু গত 4 দিন ধরে এই হালিশহর কিংবা সিডিএ কিংবা চকবাজার এলাকার যেসব জায়গা রয়েছে সেসব জায়গার পানি কিন্তু কোনোভাবেই নামেনি। তার কারণ হচ্ছে আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশন কিংবা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের কাউকেই এসে দেখিনি যে নালা নর্দমাগুলো পরিষ্কার করে দিতে, যাতে পানি সহজেই বের হয়ে যেতে পারে। এবং চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসন প্রকল্পের আওতায় যে 36টি খাল রয়েছে সেই 36টি খাল ছাড়াও কিন্তু সিটি কর্পোরেশনের আওতাধীন 1200 কিলোমিটার জায়গা রয়েছে যেগুলো আসলে সিটি কর্পোরেশনের দায়িত্ব পরিষ্কার পরিচ্ছন্ন করার। কিন্তু সেক্ষেত্রে সেই বিষয়ে আমরা দেখছি সিটি কর্পোরেশন কিংবা সিডিএ অনেকটাই নির্বিকার। এবং সাধারণ মানুষজন অভিযোগ করে বলেছেন বছরের পর বছর পার হচ্ছে কিন্তু চট্টগ্রামবাসীর যে দুর্ভোগ জলবদ্ধতা তার থেকে কিন্তু নগরবাসীর কোনোভাবেই পরিত্রাণ মিলেনি। এবং জলবদ্ধতা নিরসন প্রকল্প সহ আরও 4টি প্রকল্প, মূলত 11,000 কোটি টাকার কাজ চলছে বন্দরনগরী চট্টগ্রামের গত কয়েক বছর ধরে। এবং এই সুফল না পাওয়ায় চট্টগ্রামবাসীর অনেকটাই ভোগান্তিতে পড়েছে এবং গত 4 দিন ধরে পানির নিচে মানবেতর জীবনযাপন করছে। তো এই ছিল আমার কাছে এখনো পর্যন্ত নগরীর হালিশহর এলাকা থেকে এখানকার সর্বশেষ খবর। জলাবদ্ধতার কথা শুনছিলাম সহকর্মী পার্থপ্রতিম বিশ্বাসের কাছ থেকে, যুক্ত হয়েছিলেন চট্টগ্রাম থেকে।